শীত মানেই পিঠা, শীত মানেই হচ্ছে পিঠাপুলির দিন। পিঠা খাবো না তাই কি হয়? আজকে আমি বানিয়েছি পান পিঠা। তো আমরা যেহেতু আমি খুলনায় আমার জন্ম, আমি খুলনায় বড় হয়েছি। তো খুলনায় এটাকে পান পিঠাই বলি আমরা। আর ঢাকাতে আমার শ্বশুরবাড়ির সবাই বলে পোয়া পিঠা। যাই হোক, এটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর পাশাপাশি আমার কিছু কথাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে মানুষের জীবন কতটা বিচিত্র সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন আমি কিভাবে পিঠাগুলো বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েলকাম টু মাই চ্যানেল মিসেস নূর ব্লগ অ্যান্ড কুকিং। আমি মোনালিসা আহমেদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। যাই হোক, আজকে তো বানাবো পান পিঠা। তো সেজন্য আমি একটা পাত্রে কিছুটা পানি বসিয়ে দিয়েছি, কারণ এই পানিতে আমি গুড়গুলো দিয়ে মেল্ট করে নিব। তো এটা গরম হতে থাক, আমি আমার কথাগুলো বলি। আমার আমার যখন বিয়ে হয় তখন আমার মা বেঁচে ছিল। বিয়ে, বাচ্চা, সংসার কী জিনিস আসলে আমি বুঝতামই না। আমার বিয়ের পরও আমার মা সব কিছু আমার মাই করতো। আমাদের সামলানো, আমাদের বাচ্চা কাচ্চা সামলানো, রান্না বাড়া, সংসার সব কিছু আমার মাই দেখাশোনা করতো। তো মা থাকাকালীন বাচ্চা মানুষ করা বা রান্না বাড়া করা, ঘরের কাজ করা, এটা কী জিনিস এটা আসলে কখনোই বুঝি নাই। আসলে মা যে কী জিনিস, যার মা নাই সে খুব ভালো করে বুঝতে পারে যে মা না থাকা কতটা কষ্টের। তো আমার মেয়ে যখন 2 বছর বয়স তখন আমার মা মারা যায়। প্রায় 10 বছর হয়ে গেছে, মানে 8-10 বছর হয়ে গেছে আমার মা মারা গেছে। এখন মা মারা যাওয়ার পর থেকেই সংসারের দায়িত্বটা আমার কাঁধে চলে আসে। তখন থেকেই রান্না বাড়া, বাচ্চা কাচ্চা সামলানো, ভাই বোন সামলানো সব কিছু আমার কাঁধে চলে আসে। আমি বিয়ের পরও আমি আমার বাবার বাড়িতেই থাকতাম, যেহেতু আমার হাজব্যান্ড একজন প্রবাসী। তো সেই জন্য আমি বাবার বাড়িতেই থাকতাম। তো আমার হাজব্যান্ডও মাঝে মধ্যে বলতো, যে সবসময় বলে, মাঝে মধ্যেই না, সবসময় বলে যে সে আমার হাতের রান্না কখনো খায়নি। আসলে আমি রান্না করতামই না, তো সে খাবে কি? সে যখন দেশে আসতো তখন মা রান্না করে দিত, সে খেত। তার ইচ্ছা, তার পছন্দ সব মা ভালো করে জানতো। তো মা রান্না করে দিত, সে খেত, আমরা খেতাম। আর এখন তো মা নেই, তো তারপর থেকে আর কি সংসারের যত দায়িত্ব সব আমার কাঁধে। তো আমি ঢাকাতে চলে আসছি প্রায় দুই বছর হয়ে গেছে। ঢাকাতে আসার পর থেকে আর কি এখন আল্লাহর রহমতে আমার আরও একটা ছেলে আমাদের জীবনে আসে। তো ও এখন অনেক ছোট, ওর বয়স মাত্র 10 মাস। ওকে নিয়ে সংসার সামলানো যে কতটা টাফ, এদিকে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া, ওকে নিয়ে আসা, বাচ্চা সামলানো, ঘর সামলানো অনেক কষ্টের হয়ে যায়। তো তার মধ্যেও যে আমি এই পিঠাপুলি মাঝে মধ্যে একটু বানানোর চেষ্টা করি, এটাই তো অনেক। কেমন হয়েছে আমি জানি না, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটাতে বলেছিলাম আমি রাগ বিক্রি করে কত টাকা পেলাম। তো ওই ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আসলে একসঙ্গে এগিয়ে যাওয়া মানেই তো অনেক কিছু, তাই না? আমি এগিয়ে যাব আপনাদের সাহায্যে, আপনারা এগিয়ে যাবেন আমাদের সাহায্যে। তো এভাবে যদি চলে তাহলে আর কোনো প্রবলেম হয় না। যাই হোক, ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু রুলস তৈরি হয়েছে। তার মধ্যে আরেকটা রুল ছিল যে সে আমাকে প্রত্যেক মাসে মান্থলি একটা স্যালারি আমাকে দিবে। এটা কেন দিবে সেটা হচ্ছে, সে আমাকে বলে যে আমরাও কষ্ট করি, কাজ করি, আমাদেরও তো মান্থলি একটা স্যালারি দেওয়া হয় আমাদের কষ্টের বিনিময়। আর তোমরা তো দিনরাত 24 ঘন্টায় সংসারের জন্য কষ্ট করো, তোমাদের জন্য তো কিছুই নেই। তো সেই জন্য সে চায় এখন থেকে সে প্রতি মাসে আমাকে একটা ফিক্সড একটা অ্যামাউন্ট দিবে, স্যালারি দিবে। তো আমরা তো মেয়ে মানুষে বুঝে নিত, হাজব্যান্ড যদি টাকা নিয়ে সাদে তাহলে কি আর না করা যায় বলেন? তো আমি তো মহা খুশি, ঠিক আছে দাও।
যাই হোক, যে কথা সেই কাজ। তারপর থেকে সে আমাকে প্রত্যেক মাসেই আমার জন্য ফিক্সড একটা অ্যামাউন্ট পাঠায় আলাদাভাবে, যে এটা তোমার। তো আমি অবশ্য সেই টাকাটা নষ্ট করি না, সেটা আমি ব্যাংকে গিয়ে রেখে আসি, আমি ওটা জমাচ্ছি। আসলে 5 বছরের জন্য একটা করে রাখছি, দেখি 5 বছর পরে আমার কতটা অ্যামাউন্ট দাঁড়ায়। তো এইভাবেই মানে আমাদের মধ্যে কিছু রুলস তৈরি হয়েছে, সব মিলিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা হাজব্যান্ডের এরকম চিন্তা ভাবনা থাকা উচিত। আসলে আমরা যারা হাউস ওয়াইফ আছি, আমরা তো বাইরে যাই না, বাইরে নিজেদের জন্য কিছু করতে পারি না। আমাদের একটা কিছু কিনতে হলেও হাজব্যান্ডের উপরে ডিপেন্ড করে থাকতে হয়, যে আমার এটা লাগবে, এটা দাও। তো এটা চাওয়ার আগে যদি হাজব্যান্ড নিজে থেকেই বলে যে তোমার এটা নাই, তুমি এটা নাও, তাহলে আর সেই সংসারে অশান্তি ঝগড়াঝাটি বলতে কী জিনিস সেটা আসলে কখনই হবে না। যেমন আমার হাজব্যান্ড আমার অনেক কিছুই, সে ছোটোখাটো অনেক জিনিসই খেয়াল করে, কোনটা আমার দরকার, কোনটা আমার নাই, কোনটা আমার আছে, কোনটা আমার এখন প্রয়োজন, আমার এখন কী চাই, আমার এখন কেমন লাগছে, আমার কি মন খারাপ, মানে এগুলো সে আমাকে দেখলেই বলে দিতে পারে যে আসলে আমার ভিতরে কী চলতেছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি এমন একটা জীবনসাথী পেয়েছি যে কিনা আমাকে খুব ভালোভাবে বুঝতে পারে। আর আল্লাহর কাছে দোয়া করি সারা জীবন যেন আমার সংসারে এই সুখ শান্তিটা সবসময় বজায় থাকে, আমাদের মধ্যে যে বন্ডিংটা এটা যেন সারা জীবন এমনই থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক করবেন, লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, পাশে শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো দিয়ে সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে অনেক কথা বলে ফেলেছি, যেটাই বলতে চাচ্ছিলাম। তো এই যে ঢাকায় আসছি প্রায় 2 বছর পরে আমার হাজব্যান্ড যখন দেশে আসে তখন আমি ফার্স্ট প্রপারলি আমার রান্না খায়। 3 বেলায় তাকে আমি তখন রান্না করে খাওয়াচ্ছিলাম। তখন সে সবাইকে বলতেছিল যে বিয়ের এত বছর পরে আমি এই প্রথম তোমার হাতে রান্না খাচ্ছি, আর ভালোই তো রান্না শিখেছো, খুব মজা হয়। তো আসলে স্বামীর কাছ থেকে প্রশংসা পেতে কে না ভালোবাসে, সব মেয়েই চায় তার হাজব্যান্ড তার রান্না তার সব কিছু নিয়ে প্রশংসা করুক। তো আমার হাজব্যান্ড আমার যখন প্রশংসা করে বেশ আমার ভালোই লাগে। আর এই তো এইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পাশাপাশি পান পিঠাটাও বানানো হয়ে গেছে, এভাবে করে দেখতেই পাচ্ছেন আমার পান পিঠাটা নিজে নিজে ফুলের তেলের উপরে ভেসে উঠছে, একেবারে কড়াইতে আটকে যাচ্ছে না, আর এমনিতেই ফুলে যাচ্ছে, ফুলের তেলের উপরে ভেসে উঠছে। তো এইভাবে পিঠা বানিয়ে নিলাম সবগুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।